গরমে ঘরের পরিবেশকে শীতল রাখতে এয়ার কন্ডিশনার বা এসি ব্যবহার এখন সাধারণ নিয়মে পরিণত হয়েছে। একটা সময় এটি অফিসে কিংবা গাড়িতে ব্যবহৃত হতো, তবে এখন বাসাবাড়িতেও হরহামেশাই তা ব্যবহার করছে মানুষ। শীতকালে দরকার না পড়লেও বছরের অন্যান্য সময় এসি ছাড়া যেন চলেই না। কিন্তু আপনি জানেন কি, এই এসি হতে পারে আপনার অনেকগুলো শারীরিক অসুস্থতার কারণ। চিকিৎসকরা বলছেন, নীরবে মারাত্মক ক্ষতি করে চলছে শীতলকারী এই যন্ত্র। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে থাকতে থাকতে শরীর এক ধরনের তাপমাত্রায় অভ্যস্ত হয়ে যায়। কোনো কারণে এর ব্যত্যয় ঘটলেই দেখা দেয় বিভিন্ন শারীরিক সমস্যা। দীর্ঘ সময় এসিতে থাকলে ঠান্ডা আবহাওয়ায় চুলের উপরের আবরণ হিসেবে থাকা ময়েশ্চার কমতে শুরু করে, যা অকারণে চুল পড়ার সমস্যা সৃষ্টি করে। এসির কারণে সৃষ্ট পানিশূন্যতায় মাথা ব্যথা এবং মাইগ্রেন হতে পারে। হঠাৎ এসি রুমে প্রবেশ কিংবা দীর্ঘ সময় এসিতে থাকার পর তীব্র গরমে বেরিয়ে গেলে মাথা ব্যথার আশঙ্কা রয়েছে। যাদের হাঁপানি এবং অ্যালার্জি আছে, এসির কৃত্রিম ঠান্ডা বাতাস তাদের অবস্থার আরও অবনতি ঘটাতে পারে। দীর্ঘক্ষণ এসিতে থাকলে নাক, গলা এবং চোখের সমস্যা হওয়ার পাশাপাশি শ্বাসকষ্ট দেখা দিতে পারে। সেই সঙ্গে ঠান্ডাজনিত সমস্যা দেখা দিলে এসির কারণে তা দীর্ঘায়িত হতে পারে। এসির ঠান্ডা বাতাস শরীরে প্রবেশ করে সাধারণ অসুখগুলো প্রলম্বিত করে। শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে অতিরিক্ত সময় থাকার কারণে তা অনেক সময় পানিশূন্যতার কারণ হয়ে দাঁড়ায়। কারণ অন্যান্য কক্ষের তুলনায় এসি রুমে পানিশূন্যতার হার বেশি। এসি কক্ষ থেকে অধিক আর্দ্রতা শুকিয়ে নিলে আপনি পানিশূন্যতা বোধ করবেন। তাপমাত্রার পরিবর্তনের কারণে আমাদের ত্বকের আর্দ্রতা কমে যায় এবং তা হয়ে পড়ে রুক্ষ এবং শুষ্ক। এর ফলে ত্বক হয়ে ওঠে খসখসে। কৃত্রিম ঠান্ডা বাতাসে শুষ্ক ত্বকের পাশাপাশি স্বাভাবিক এবং তৈলাক্ত ত্বকও ক্ষতিগ্রস্ত হয়। অতিরিক্ত সময় এসির ভিতরে থাকার আরেকটি পরিণতি হতে পারে ড্রাই আই বা চোখের শুষ্কতা। দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকার কারণেও তা হতে পারে। শরীরের জন্য দরকার সতেজ আলো বাতাস, কিন্তু এসির কৃত্রিম শীতলতায় তা সম্ভব নয়। তাই যারা দীর্ঘ সময় এসিতে থাকেন তারা অনেকটাই অলস হয়ে পড়েন। এসির পরিবেশ থেকে বাইরে কিংবা বাহির থেকে এসিতে গেলে তাপমাত্রার তারতম্যের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অনেক সময় শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ বা গাড়িতে বেশ কিছু জীবাণু বাস করে। এগুলো মানুষের শরীরে রোগের জন্ম দেয়, যা আমাদের ভাবনারও বাইরে। ঘেমে যাওয়া শরীর নিয়ে রুমে প্রবেশ করেই এসির নিচে বসবেন না। ত্বকের শুষ্ক ভাব কমাতে ময়েশ্চারাইজার সাথে রাখতে পারেন। আর্দ্রতা ধরে রাখতে পর্যাপ্ত পানি পান করুন। এসির তাপমাত্রা যেন 20 ডিগ্রি সেলসিয়াসের কম না হয় সেদিকে খেয়াল রাখুন। 25 থেকে 27 ডিগ্রির মধ্যে রাখার চেষ্টা করুন। দীর্ঘ সময় এসির মধ্যে না থেকে প্রয়োজনে কিছুক্ষণ বাইরে ঘুরে আসুন। এসির ফিল্টার এবং ডাক্টগুলো নিয়মিত পরিষ্কার হচ্ছে কিনা তা নিশ্চিত করুন। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষগুলো মাঝে মধ্যে খুলে দিয়ে বাইরের আলো বাতাস আসার সুযোগ করে দিন। এসি রুম থেকে বের হওয়ার আগে বাইরের গরমের সাথে শরীরকে সহনীয় করে নিন।